আসসালামু আলাইকুম। আমি ডক্টর সৈয়দ গোলাম গাউস আশরাফি। আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো কাশি বা সর্দি কাশি এবং তার সহজ সমাধান। আপনারা আপনাদের ঘরের মধু দিয়ে এই সর্দি কাশির খুব সহজে সমাধান করতে পারেন। অনেকেই দেখা যায় যে বাচ্চাদের এই সর্দি কাশি নিয়ে অনেক মা বাবারাই খুব কষ্টে থাকেন। অনেক সময় বিভিন্ন ওষুধ হয়তোবা বাচ্চাদেরকে খাওয়ানো কষ্ট হয়ে যায়। বাচ্চারাও খেতে চায় না। আর এই বিষয়গুলো মানে এগুলো অনেক আমি এক্সপেন্সের কথা বলবো না, বাট বাচ্চাদেরকে খাওয়ানোটা কষ্ট হয়ে যায়। সো ভিউয়ার্স, আপনারা শুধু মধু দিয়ে সেটার খুব সহজভাবে চিকিৎসা করতে পারেন। মধুর খাওয়ার প্রসেসটা হলো ১ চা চামচ মধু ডান হাতের তালুর উপর নিয়ে চেটে চেটে খেতে হবে। সকালে ১ চামচ, দুপুরে ১ চামচ, রাতে ১ চামচ। নিয়মিত যদি এই প্রসেসে মধু কন্টিনিউ করা যায় তাহলে খুব সহজভাবেই সেটা যে কোনো প্রকার কাশি হোক, যদি কফ থাকে তাহলে ভালো, কফ যদি না থাকে সেই সকল কাশিও খুব র্যাপিডলি ভালো হওয়া সম্ভব। আরেকটা কথা সেটা হলো যে অনেকে কোয়েশ্চেন করে যে আমরা তো কয়েকবার মধু খাওয়ালাম, তো সেক্ষেত্রে তো কোনো রেসপন্স আমরা পাইতেছি না। তো আমি বলে থাকি যে মধুটা যেন পিওর হয়। এখন বর্তমানে দেখা যায় মধু যেখান থেকে আপনারা ম্যানেজ করেন না কেন সেক্ষেত্রে একটু ভেজাল হওয়ার সম্ভাবনাই খুব বেশি। সো আমি সেই মধুর কথা বলতেছি না। আপনারা যেখান থেকেই নেওয়ার চেষ্টা করবেন সেটা চেষ্টা করবেন যেন খুব পিওরলি বা খুব ভালো মানের হয়। সেটার মধ্যে যেন কোনো ভেজাল যেন না থাকে। সো ভিউয়ার্স, অবশ্যই এটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। সেটা বাচ্চা থেকে আরম্ভ করে বয়স্ক যে কোনো মানুষের ক্ষেত্রেই সেটা উপকারী হবে। স্পেশালি বাচ্চাদের ক্ষেত্রে যদি বুকে অনেকের কফ থাকে, বুকের কফটা বের হয়ে যাবে। বয়স্কদের ক্ষেত্রেও খুব সেমভাবে ইফেক্ট দিবে। ভিউয়ার্স, এই বিষয়ে যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে, কোয়েশ্চেনগুলো অবশ্যই করতে পারেন আমাকে। 01785857116 এটা আমার ফোন নাম্বার। আমার ফেসবুক অ্যাড্রেসটা হলো ডক্টর সৈয়দ গোলাম গাউস আশরাফি হাইফেন দিয়ে ডক্টর। আমার ইউটিউব চ্যানেল হলো ডক্টর সৈয়দ গোলাম গাউস আশরাফি। আর আমার বাড়ি নাম্বার হলো ২৪, রাস্তা নাম্বার ১০, এলাকার নাম দক্ষিণ বিশিল, মিরপুর ১, ঢাকা। ইনশাল্লাহ আমি আমার নেক্সট ভিডিওর মধ্যে চেষ্টা করবো অন্যান্য নতুন নতুন টপিকসগুলো নিয়ে আলোচনা করার জন্য। অবশ্যই আপনারা কাশির এই সমাধানটা খুব ইজিলি পেয়ে যাবেন যদি আপনারা শুধু একমাত্র মধু কন্টিনিউ করেন। সেক্ষেত্রে বিভিন্ন ধরনের সিরাপ, বিভিন্ন ধরনের ওষুধ কন্টিনিউ বিষয়টা করতে হবে না। আর এটা 100% যেহেতু ন্যাচারাল, এটা কোনো অবশ্যই আপনারা বুঝতেই পারেন যে এটা কোনো সাইড এফেক্ট নেই। সো ইউ ক্যান ট্রাই দ্যাট। সো ভিউয়ার্স, ইনশাআল্লাহ পরে কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম।